পরিস্থিতিতে আমরা গ্যাংটকে চলে এসেছি শুধুমাত্র আপনাদের জন্য। সব জায়গায় ধস নামছে আর সমস্ত রাস্তা আটকানো। কুচবিহার থেকে 13 ঘন্টা জার্নি করে আমরা গ্যাংটকে এসেছি শুধুমাত্র আপনাদের জন্য। আমরা চেষ্টা করব, আমরা যতটুকু পারি ততটুকু আপনাদের কাছে দেখানোর চেষ্টা করব। বাইরে দেখতেই পাচ্ছেন বিভৎসভাবে বৃষ্টি হচ্ছে। আমরা যেইভাবে আপনাদের জন্য কষ্ট করে এখানে এসেছি, প্লিজ আপনারাও আমাদেরকে একটু কষ্ট করে লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করে দিন।